গর্ভাবস্থায় মায়ের বিভিন্ন অসুখ বিসুখ সরাসরি গর্ভস্থ শিশুর উপর প্রভাব ফেলে। তাই প্রত্যেক মহিলারই উচিত স্বাস্থ্য দিকে বিশেষ করে খেয়াল রাখা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আগের তুলনায় কমে যায়, যে কারণে গর্ভবতী মহিলারাই প্রায় জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথায় ভুগতে থাকে। প্রেগনেন্সি চলাকালীন বা ওই সময়ে যে কোনো ওষুধ খেয়ে নেওয়া যায় না, তাই অনেকেই ঘরোয়া প্রতিকারের খোঁজ করেন, যাতে গর্ভস্থ শিশু এবং মায়ের ওপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না পড়ে। চলুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থায় সর্দি কাশি হলে কোন কোন ঘরোয়া উপকারে আপনি মুক্তি পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে এখন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভিডিওটি স্ক্রিন করে পুরোটি দেখুন। প্রেগনেন্সি মায়েদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হলো হাইড্রেশন। গর্ভাবস্থায় সবসময় হাইড্রেটেড থাকা খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রচুর পরিমাণে জল ও তরল জাতীয় খাবার খান। বিশেষ করে সর্দি কাশি হলে আরও বেশি করে তরল পান করুন। হাইড্রেশন শ্লেষ্মা পাতলা করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে উষ্ণ তরল পান করলে নাক দিয়ে জল পড়া, গলা ব্যথা, ক্লান্তি, হাঁচি এবং কাশি থেকে মুক্তি মেলে। চিকেন স্যুপ ঠান্ডা লাগার চিকিৎসায় দারুণ কার্যকর। গবেষণা দেখা গেছে চিকেন স্যুপ সর্দি কাশি, গলা ব্যথা কমাতে সাহায্য করে। আরও একটি হলো আনারসের জুস। আনারস গলা ব্যথা, সর্দি কাশি কমাতে সাহায্য করে। 1 কাপ আনারস জুসে 1 চিমটি লবণ, গোলমরিচ এবং 1 টেবিল চামচ মধু মিশিয়ে পান করতে পারেন। আরও একটি খুব গুরুত্বপূর্ণ হলো আদা। আদায় রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। কাশি, সর্দি এবং গলা ব্যথার প্রতিকার হিসেবে আদা খুব পরিচিত। 1 টুকরো আদায় সামান্য মধু মিশিয়ে চিবিয়ে খেতে পারেন। এছাড়া আদা চা বানিয়ে খেতে পারেন। আরও একটি হলো হলুদ। হলুদে থাকা কার্কুমিন অত্যন্ত শক্তিশালী। এটি অ্যান্টিভাইরাল, অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি হলুদের প্রধান উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি, গলা ব্যথা কমাতে সাহায্য করে। 1 গ্লাস উষ্ণ দুধে 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চিমটি গোলমরিচ মিশিয়ে খান। এছাড়া 1 গ্লাস উষ্ণ জলে অর্ধেক চামচ লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে গার্গল করুন। পর্যাপ্ত পরিমাণে ঘুম। গবেষণা দেখা গেছে দিনের পর দিন ঘুম ঠিকমতো না হলে ইমিউন সিস্টেমের উপর প্রভাব পড়ে, ফলে একের পর এক রোগে ভোগা লেগেই থাকে। পর্যাপ্ত বিশ্রাম অর্থাৎ 7 থেকে 9 ঘন্টা টানা ঘুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং রোগ ভোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক দিবেন।